ওই কিরে, মধু মধু রসমালাই। কেরে বাইস্তা রোজার দিনের তরমুজ খাস, রোজা থাকস না? কাকা আমরা তো রোজা আছিলাম, কেবল আজান দিয়েছি, আমরা ইফতার করতেছি। হাট, কেবল দিলে আসের আজান, মাগরিবের আজান তো দেয় নাই। এ হে কাকা, আমরা মনে হচ্ছে মাগরিবের আজান, আমরা কিন্তু ইফতার করলাম, এটা যে আসের আজান তো আমরা জানি না কাকা। আচ্ছা কাকা, আমাকে কি রোজা ভাঙিয়া গেছে? না বাইস্তা তরমুজ খালি কি রোজা ভাঙ্গে? আর একখান নিয়ে আসো, নিয়ে এসে আবার খাও।